কপিরাইট ফ্রি ফানি সাউন্ড ইফেক্ট ১০০টার উপরে কিভাবে পাবেন? ১০০টা ফানি সাউন্ড থাকলে কিন্তু আর কিছু লাগে না। ঠিক আছে? ১০০টা সাউন্ড ইফেক্ট আপনি কিভাবে পাবেন একদম কপিরাইট ফ্রি? এই ভিডিওটা লক্ষ্য করুন, শেষ পর্যন্ত দেখুন, আমি দেখিয়ে দিব। এবং কি করলে কপিরাইট আসবে না সেটিও টিপস বলে দিব। ভিডিওটি লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। তো কপিরাইট ফ্রি যে ফানি সাউন্ড ইফেক্টগুলো রয়েছে এগুলো কিন্তু ইউটিউব থেকে নেওয়া যাবে না। ইউটিউব থেকে তারা লিখে দেয় নো কপিরাইট, কিন্তু সেখান থেকে নিলে কপিরাইট আসবে। এটা সিওর। তো আপনাকে কি করতে হবে? একটা ট্রিক্স আমি বলে দিচ্ছি। প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে লিখবেন নাইজেরিয়া ফানি কমেডি সাউন্ড ইফেক্ট। দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে উপরে। এই যে চলে আসছে এখানে কিন্তু এইটা সিলেক্ট করবেন আপনি, নাইজেরিয়া কমেডি সাউন্ড ইফেক্ট। এই যে দেখতে পাচ্ছেন এটা, এই যে ইমোজিটা দেখে নেন, এটা কিন্তু সিলেক্ট করে নেবেন, এখান থেকে ইনস্টল করে নেবেন। নামটা ভালো করে দেখে নেন, নাইজেরিয়া কমেডি সাউন্ড ইফেক্টস। অন্য কোনো অ্যাপ ডাউনলোড করবেন না, না হলে কিন্তু কপিরাইট আসতে পারে। তো আমি কিন্তু এটা পরীক্ষা করে দেখেছি, কপিরাইট আসে না। ঠিক আছে? ফেসবুক রিলসে আমি ভিডিও বানাই। এইখানে দেখেন চলে আসছি, কোনো কিছু করতে হবে না। জাস্ট অ্যাপটা শুধু ডাউনলোড করে ওপেন করবেন। তো আমি এখানে দিচ্ছি ফানি সাউন্ড ইফেক্টগুলো। দেখেন অসংখ্য ফানি সাউন্ডগুলা কিন্তু এখানে আছে। এই যে দেখেন, নাও আপনি কিন্তু অসংখ্য পেয়ে যাবেন এখানে। আমি ১০০টা বলছি, তারও বেশি আসে সম্ভবত। এখানে আপনি পেয়ে যাবেন। তো সাধারণত ডাউনলোড করার জন্য আপনাকে কি করতে হবে? ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডাউনলোড সাকসেসফুল। একদম ইজি। এটা কিন্তু গ্যালারিতে চলে গেছে। আমি আপনাকে দেখাই ফাইল ম্যানেজারে গিয়ে যে এটা গ্যালারিতে গেছে কিনা। প্রমাণ সহ দিলে আপনাদের সুবিধা হবে বুঝতে। তো দেখেন আমি এখন ব্রাউজে যাই, অডিওতে যাই। ওই যে কি ছিল এটা? সাউন্ড ইফেক্ট না? আজকে এই যে এই জাস্ট নাও। এই যে দেখেন, এটা আমি ডাউনলোড করলাম জাস্ট নাও। এটা প্লে করে শোনাই আপনাদের। দেখতে পাচ্ছেন? আমি কিন্তু এটা এখন ডাউনলোড করলাম। এই সমস্ত ফানি সাউন্ড ইফেক্টগুলো কিন্তু ওইখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন নিশ্চিন্তে। কোনো প্রকার কপিরাইট কিন্তু আসবে না। দ্যাটস ইট।